আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি এয়ারপডস থার্ড জেনারেশন আনবক্সিং। তো এটা হলো থার্ড জেনারেশন। এটা হলো মাস্টার কপি বা সুপার কপি যেটাই বলেন, ওইটার মতোই। ওইটাই একেবারে অরিজিনাল ইয়ারবাডসের মতো। আইফোনের সাথে যে আইফোনের বা অ্যাপলের যে বাডসটা আছে ওইটার মতোই একেবারে হুবহু। দেখে বা ধরে বোঝার উপায় নেই, এবং সাউন্ড কোয়ালিটি, অন্যান্য প্যাকেজিং, বক্সিং সব কিছু একেবারেই এয়ারপডস থার্ড জেনারেশনের মতো। এমনকি এটার যে ভিতরে বক্সের মধ্যে যে নাম্বারটা আছে সেই নাম্বারটাও আপনি অ্যাপলের স্টোরে গিয়ে সার্চ করলে ওই নাম্বারটা পেয়ে যাবেন। এমনকি ওই নাম্বারটাও ওরা কপি করে করেছে। দেখতে পাচ্ছেন একেবারেই আমাদের বক্সটা খোলা হলো। অরিজিনাল এয়ারপডস থার্ড জেনারেশন। প্রত্যেকটা ভিতরে সিরিয়াল নাম্বার দেওয়া আছে। সিরিয়াল নাম্বারগুলো আপনারা অনলাইনে পেয়ে যাবেন। এবং এটার সাউন্ডটা খুবই ভালো, এবং 3 দিক দিয়ে সাউন্ডটা বের হয়। কানে দিলে মনেই হয় না একেবারে বাইরে কোনো আওয়াজ আসে না। এবারে প্যাকেজিংটা খুব শক্তপোক্ত একেবারে, আর সাথে একটা কেবলও আছে। একেবারে খুব সুন্দর। প্যাকেজিংটা খুব একেবারে এয়ারপডসের মতোই ছিল। তো আজকে এটা আমরা অনলাইনে অর্ডার করে কিনেছিলাম। আপনাদের সাথে একটু দেখালাম জিনিসটা আসলে কেমন। তো এখন দেখবো এটা সাউন্ড কোয়ালিটি কেমন হয়। আমরা কানেক্ট করব মোবাইলের সাথে। দেখতেই পাচ্ছেন সাদা কালারের মধ্যে একেবারে ডিজাইন বাই অ্যাপল ইন ক্যালিফোর্নিয়া, অ্যাসেম্বল ইন দুবাই। এটা দুবাইতে অ্যাসেম্বল করা হয়েছে। ডিজাইন বাই ক্যালিফোর্নিয়া। অরিজিনাল ইয়ারবাডসের মধ্যে ওই জিনিসটা লেখা থাকে। আপনারা হয়তো যারা ব্যবহার করেন অবশ্যই জানেন। তো এটা এখন আমরা মোবাইলের সাথে কানেক্ট করব, দেখবো এটার সাউন্ডটা কেমন হয়। ওরা যেমন বলেছে, এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, বক্সের মধ্যে একেবারে প্যাকেজিংটা একেবারে অরিজিনাল আইফোনের অ্যাপলের এয়ারপডসের মতো। এই যে দেখতে পাচ্ছেন এয়ারপডস লেখা আছে, সুন্দর। এটার ইগুলো একটু ছোট হয়। থার্ড জেনারেশন বলতে এটা নিচের যে লম্বা মাথাটা এটা একটু ছোট হয়। প্রথম যে এয়ারপডসগুলো বের হয়েছে ওইটা একটু বড়। আমরা এখন মোবাইলের সাথে কানেক্ট করব, দেখবো এটার সাউন্ড কোয়ালিটি কেমন হয়। আশা করছি ভালোই হবে। অন্যান্য যারা ব্যবহার করেছেন তারা বলেছেন ভালো। তো দেখা যাক। কানেক্ট করা হচ্ছে। এখনো কানেক্ট হচ্ছে না। দেখা যাক। এয়ারপডস পেয়ে গেছে, এয়ারপডস লেখা উঠেছে। তো আমরা এখন কানেক্ট করে নেব। কানেক্ট করার পর তো কানেক্ট হয়ে গেছে। ব্যাটারি চার্জ দেখাচ্ছে 100%। আমরা কোনো মিউজিক অথবা কোনো সাউন্ড সিস্টেম ছেড়ে একটু শুনবো। তো বন্ধুরা, আমরা এটা পরবর্তী ট্রাই করেছিলাম। সাউন্ড কোয়ালিটি যথার্থই ভালো ছিল এবং খুব সুন্দর ছিল। আপনারাও চাইলে নিতে পারেন। এটা হচ্ছে যে এয়ারপডস প্রথমটা। এটার অংশটা দেখলে বুঝতে পারবেন কত লম্বা জিনিসটা। এটা হয়তো কানে দিয়ে রাখার জন্য একটু আনইজি বা একটু অন্যরকম দেখা যেত, এই জন্যই এই পরবর্তী এয়ারপডস থার্ড জেনারেশনটা নেওয়া। দেখতে পাচ্ছেন দুইটার সাথে কেমন পার্থক্য আপনারা দেখেই বুঝতে পারছেন এটার কোয়ালিটি এবং সাইজের দিক থেকে। আপনারাও চাইলেই আপনারা যারা নিতে চান অ্যাপলের স্বাদ বা অরিজিনাল এয়ারপডসের স্বাদ নিতে চান, আপনারা এটা নিতে পারেন। আশা করি ভালো হবে। আর যাদের সামর্থ্য আছে অবশ্যই আপনারা অরিজিনাল এয়ারপডসই কিনবেন অনেক দাম দিয়ে। এটা আপনাদের ব্যাপার। আর যারা অল্প দামে নিতে চান তারা এটা নিতে পারেন। এটা দাম নিয়েছিল 2300 টাকা। চাইলে আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, অথবা অনলাইনে তো পাওয়াই যাচ্ছে, সেখান থেকেও নিতে পারেন। আসসালামু আলাইকুম।